नमस्कार, आमी कौशिक राय, एस्ट्रोडिकेशन यूट्यूब चैनले सकल प्रिय दर्शक बंधु के अनेक अनेक स्वागत जानाय। आगामीकाल बृहस्पतिवार गुरुपुष्या जोगे छय राशिर महा अर्थप्राप्ति निश्चित होते चले। आगामी 24 घंटा निर्णायक होते चले छयटी राशिर। देखुन गुरुपुष्या योगटी खूब दुर्लभ एकटा योग एवं एटा आबार पड़े आपनार बृहस्पतिवार, अर्थात बृहस्पतिवार गुरुपुष्या योग एवं दीपावली एवं धनतेरसेर आगे बिरल योग किन्तु सृष्टि होते चले आगामीकाल। अर्थात आगामी 29 तारीख धनतेरस रही है, दीपावली रही है 30-31 तारीखे, तार आगे अर्थात अपनार 24 अक्टोबर 2024 गुरुपुष्या योगे छय राशि होते चले महा कोटिपति। देखुन एदिन आबार अमृत सिद्धि योग, सर्वात्म सिद्धि योग, एकाधिक दुर्लभ महा संयोग किन्तु सृष्टि होयेछे, जार शुभ फल पेते चलेछे एई छयटी राशिर जातकरा। जदि आपनार राशि थाके आपनिओ आगामीकाल होते चलेछेन महा सौभाग्यशाली राशि। महा अर्थप्राप्ति होते चलेछे एई छयटी राशिर। देखुन गुरुपुष्या योगे जदि आपनारा कोनो काज आरम्भ जदि करेन, आपनी कोनो जायगा किनलेन बा आपनी कोनो जायगाते इनवेस्टमेंट करलेन बा आपनी गृहप्रवेश करलेन, अथवा गुरुपुष्या योगे आपनी कोनो वाहन किनलेन, कोनो सम्पत्ति किनलेन, ए दिन जदि आपनी कोनो सोनार जिनिस किनेन बा आपनी जदि रूपोर कोनो टुकरो जदि किनेन, छोटो टुकरो हय बा रूपार कोनो आपनी आंगठि जदि किनेन बा चेन जदि किनेन, सेटातेओ किन्तु आपनी लाभ किन्तु पाबेन। एई गुरुपुष्या योगटा किन्तु एकटा बिरल एई योग एबं आमी एदिन बोलबो आपनारा अवश्यई विष्णु सहस्त्र नाम आपनारा पाठ करुन। विष्णु सहस्त्र नाम पाठ करले विशेषभावे आपनारा किन्तु लाभ पाबेन। अर्थात गुरुपुष्या योगटा कि बोलुन तो, जे कोनो शुभ काज आपनारा एई दिन किन्तु करते पारबेन। आपनार कोनो केना कोनो जिनिस केनार ब्यापार रयेछे बा कोनो जायगाते इनवेस्टमेंट करते चाइछेन, आपनी स्टक मार्केट बा शेयर मार्केट ये जायगागुलोते इनवेस्टमेंट करते चाइछेन, आपनारा ये गुरुपुष्या योगे किन्तु आपनारा इनवेस्टमेंट किन्तु करते पारेन। ताते किन्तु आपनादेर अर्थनैतिक समृद्धि 100% होते किन्तु चलेछे एवं 24 घंटा इम्पर्टेंट होते चलेछे आगामीकाल। जे कोनो शुभ काज बा आपनी कोनो जायगाते कथाबार्ता बोलछेन, कोनो ड्रिल करछेन, आगामीकालटा आपनादेर जन्य अतीब अतीब शुभ फल निये आसते चलेछे। तो ये गुरुपुष्या योगे जे जे राशिर आमी कथा बोलबो, जदि आपनार राशिर नाम थाके आपनिओ किन्तु होते चलेछेन महा कोटिपति। हठात् अर्थप्राप्ति होते चलेछे, कोनो आपनी दोकान ओपेनिंग करबेन भाबछेन, एटा आपनारा किन्तु करते पारेन। आर तार आगे जेहेतु धनतेरस एवं दीपावलीर आगे ये गुरुपुष्या राजयोगटा पड़ेछे एवं अमृत सिद्धि योग, सर्वत्र सिद्धि योग, एकाधिक के योग विशेषभावे गुरुत्व किन्तु राखते चलेछे एवं आपनारा अवश्यई विष्णु सहस्त्र नाम एवं मा लक्ष्मीर आराधना अवश्यई आपनारा करबेन, ताते आपनादेर धन सम्पत्ति अर्थ आपनादेर बृद्धि किन्तु करबे। जारा जोगाजोग करते चाइछेन अनलाइन कन्सालटेंसि करते चाइछेन, स्क्रिने देवा नम्बरे जोगाजोग करुन। आमि आबारो बोलछि कौशिक रायेर काछे इम्पसिबल बोले डिक्शनारिते कोनो वार्ड नेई, एवरिथिंग इज पसिबल।
যেখানে আমি দেখবেন খুব আন্তরিকতার সঙ্গে যাদের সঙ্গে কথা বলি কি না, তাদের কিন্তু আমি কাজ 100% করে দিই। অর্থাৎ সে কিন্তু স্যালেন্ডার হতে হবে তাকে, তবে তার সঙ্গে আমি আন্তরিকতার সাথে কথা বলবো এবং সেখানে আমি 100% বলছি তার পাশে আমি সারা জীবন কিন্তু থাকি। অর্থাৎ কৌশিকরাই সবাই কিন্তু হাত ধরে না, আমি আবারও বলছি যার আমি হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই, খুব চ্যালেঞ্জের সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি। যারা যোগাযোগ করতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। দেখুন, আমি বারবার বলি যে জীবনে সমস্যা রয়েছে, এই সমস্যার একমাত্র উপায় পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই আপনারা অবশ্যই জ্যোতিষশাস্ত্রকে আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে আপনারা দেখুন, এবং যাদের প্রচুর ঋণে পড়ে গেছেন, চাকরি হচ্ছে না, কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনার বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা, কোনো প্রপার্টি আপনি কিনতে চাইছেন বা কোনো প্রপার্টি আপনি পারচেস আপনি বিক্রি করতে চাইছেন, আপনার বিক্রি করতে সেল করতে চাইছেন হচ্ছে না, আপনার ব্যবসা উন্নতি হচ্ছে না, শত্রুতা মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, একমাত্র জ্যোতিষশাস্ত্র আপনাকে কিন্তু সেখান থেকে তুলে ধরতে পারে। আর কৌশিকরায় প্রেডিকশন না মাটিতে পড়ে না, খুব চ্যালেঞ্জ এবং দায়িত্বের সাথে এই কথাটা আমি বলছি। তো কোন কোন রাশির এই গুরু পুষা রাজ্যকে আপনার আগামী 24 ঘন্টার মধ্যে মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে? নাম্বার 1 যে রাশি আপনার লিখে রাখুন সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির এই গুরু পুষা রাজ্যকে আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে, আপনার আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। দ্বিতীয় রাশি মকর রাশি, গুরু পুষা রাজ্যকে মকর রাশির আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। তিন নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই গুরু পুষা রাজ্য আপনাদের ভাগ্য উদয় করতে চলেছে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে চলেছে এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত করতে চলেছে। চার নম্বর রাশি বৃষ রাশি, বৃষ রাশির গুরু পুষা রাজ্যকে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে এবং ভাগ্য ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। পাঁচ নম্বর রাশি ধনু রাশি, গুরু পুষা রাজ্যকে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে টেনশন আপনাদের করবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, সম্পত্তিগত দিক থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার গুরু পুষা রাজ্যকে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো এডুকেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।